এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, জ্বালানি ম্যানেজ করছে আমাদের হ্যান্ডেল স্যার, চলে এসেছেন পাড়াতে। স্যার কি করছেন স্যার? পেঁয়াজ ছাড়াচ্ছি। আমাদের গোপাল স্যার আদা রসুন রেডি করার জন্য ব্যস্ত আছেন। এখানে বাঁধাকপি, পেঁয়াজ, বেগুন ইত্যাদি ইত্যাদি। আজকেও মনে হয় স্ন্যাক্সের আইটেম হবে, তো বাদবাকি মেম্বাররা আসছে, সবাই আসুক, তো সব কিছু রেডি হয়ে গেলে আবার দেখানো হবে। আমাদের গোপাল স্যার আজকে পকোড়া, ভেজ পকোড়ার জন্য ইনগ্রিডিয়েন্টস সব রেডি করবেন। প্রথমে আদা রসুন দিয়ে গোপাল স্যার মিক্সড করবেন। তারপরে আমাদের হ্যান্ডেল স্যার কী কী দেন দেখা যাক। তো আমাদের আমাদের সেই হ্যান্ডেল স্যার দিয়ে দিলেন লবণ, আর হলুদ দিয়ে দিলেন, আর মাখানোর জন্য স্যার রেখেছেন এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা রেখেছেন। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এবার মাখানো হবে। ঠাকুর মশাই জ্বালানি নিয়ে যাচ্ছেন, আমাদের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট আছেন রাজা বাবু। এই যে আমাদের নতুন অতিথিরা চলে এসছেন, সে আমাদের দীপুদা এসছেন, আর কই আরেকজন স্যার এসছেন আমাদের, মিস্টার বাংড়ু এসছেন। এটা ম্যারিনেশন করে পকোড়া ছাঁকা হবে। তো বন্ধুরা, পকোড়ার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এখানে বেগুনি হবে, আর পকোড়া খাওয়ার জন্য স্যালাড লেবুও রেডি। এই যে ঠাকুর মশাই দেখতে পাচ্ছেন আমাদের, পৃথিবীর জঘন্যতম ঠাকুর মশাই। 45 দিন আগে উনুন ধরিয়েছিলেন, এখনো অবধি উনুন কোনো কাজই হয়নি। চল আগলা কাটা কমিটি। তোর মতন মারা শক্ত গান না। আচ্ছা আচ্ছা, কিরা ভিখারি জুতা ফুটাইছে। বাপন হাই বলে দাও, ভিউয়ার্সদের হাই বলে দাও, বলে সবাই খেতে আসবে, নিমন্ত্রণ করো, সবাই খেতে আসবে। মেনুটা কি কি বলে দাও বাপন দা। বেগুন চপ, পকোড়া। কি করে ছাঁটি দিলাম মনে হলো না। কি সাগর খুঁজিয়া কেন করছি, হাত থেকে তুমি আটটা মার দিও, আরো আরবি আরবি। ইয়েস, কি রকম মারবালা দে ছিয়ার ওই করে তেল করো, তেল রয়ে রে দিনের সাথে তেল গরম করে ছাড় দিয়ে নিয়ে বলে দেবো তোকে। মাছ ছাড়তে গিয়ে দিস খাই রে ছাকা লাগতে লাগে। তবে না পুলাক মাংস করে আর রান্না হবে না ওর। যাই না গেল ঢাল তুই বড় বড় ঢিসা খাচ্ছি আর তোকে আর এলাই রাখো এই তোর উঠে রড দিস কই দেখো ফায়ার রড আমাদের হ্যান্ডেল স্যার বেগুনি ছাড়ছেন। যে ঠাকুরমশাই খাওয়ার জন্য রেডি আছেন। এই যে আমাদের বাদ বাকি দুজন আছে,
আমাদের গোপাল মিস্ত্রি রেডি করছেন। বেসনটা গাঢ় লাগিয়ে দিচ্ছে ওই দিন। তো গোপাল স্যার বেগুনিটা ছেঁকে নিচ্ছেন আর ঠাকুরমশাই রেডি হয়ে আছেন, কখন ওনার হাতে গরম গরম যাবে। আর এদিকে আমাদের হেড মিস্ত্রি মিস্টার হ্যান্ডেল সিং, সঙ্গে দুজন ভিউয়ার্স, আমাদের নতুন মেম্বার। তো আমাদের একজন নতুন অতিথি আসছেন, দেখে নিন বন্ধুরা, সুদূর মন্দারমণি থেকে এলেন আমাদের স্পেশাল গেস্ট। তো বন্ধুরা আমাদের হোটেলের শেফ এসছেন ভাড়া, এই যে দেখছেন পেঁয়াজ পকোড়া ছাড়ছেন, ঘাসটা উঠিয়ে দিই। আর ঘাস পকোড়া বানাচ্ছেন আমাদের পচা স্যার, আর সঙ্গে খাওয়ার জন্য ভুটি স্যার। তো আমাদের পকোড়া রেডি হয়ে গেছে, গুরপাল ভাই তেল থেকে তুলে নিচ্ছেন পকোড়াগুলোকে, হাতে জড়ে নেই, আমরা জুড়িয়ে কিনে আমি জানি না। সেঁকে নিচ্ছেন। মাটাকে মারে মজা লিখে আমাদের বাপন স্যার রেডি হয়ে যাবেন, আর হোটেলের শেফ তো ছাড়ছেন পকোড়া। বাপন স্যার আনলোড করার জন্য রেডি হয়ে যান। বাপন স্যার, ঠিক আছে। এই যে বাপন স্যার খাবারগুলি নিয়ে গিয়ে কাউন্টারে জমা করছেন। ভেতরে কাউন্টার রয়েছে আমাদের। তো সুদূর দক্ষিণ রানিয়া থেকে আমাদের একজন অতিথি আসছেন, এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন, মুখটা এখনো চেনা যাচ্ছে না। অনেকদিন পরে আবার ব্লগে ফিরে এলেন উনি। এই যে আমাদের স্যারকে শরবত টরবতের ব্যবস্থা করে দেওয়া হয়েছে স্যারের জন্য। ও পুলক আর কোটা কি গেল? টোটাল মেম্বারদের দেখতে পাচ্ছেন। তো আমাদের একে একে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আর সবাইকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে। বাপন স্যার কিছু বলুন। ভালো হয়েছে। আর কিছু নাই, শুধু ভালো হয়েছে। আমাদের তো জানেন তো একজনই আছে, না না, তার মুখ ফুটে খাই মালুয়া, শুধু খাওয়ারই দরকার ওর। এই প্রথম আসি, ঠিক আছে। আমাদের নতুন বৌমা মুখে হাত চাপিয়ে খাচ্ছেন। লজ্জা বলতে নাকি কে যে শেষ করে দাও। ইউটিউবে পড়বে। তাহলে নেবুটান দিয়ে দিলে। আপনাদের সবাইকে নেমন্তন্ন করা সত্ত্বেও কেউ এলেন না। দেখ ওটা একবার বার্গার দারুণ হয়েছে, দেখে নাও গে। ওটা ওটা সত্যিকারের বন্ধু হয়ে যাবে দিতে স্যার নেবু দিয়ে যাবে। এরকম যদি খেতে চান আপনারা উত্তর বিলে ঠিক আছে আর বেশি না। কি ঘেরি ঘেরি নাম তুই রানিয়া চিল্লার বয়সের টেন্টে কইতে না। সেই সেই হয়েছে সেই। এই যে দেখছেন সুরাবাবুর জামাই। তো বইটাকে মিনি গাল দেখো ছাড়া কেনিয়া পকোড়াটা করা হয়েছে, করতে আমি ফেলে দিয়েছিলি, তুই কম কথা কর। নো ছাড়া অনলি রাজা। তো বন্ধুরা অনেকে আছেন ভিডিওতে লাইক করেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করে দেবেন। এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য, এই যে নতুন নতুন অতিথিদের দেখার জন্য। উনি সুইজারল্যান্ড থেকে ভিসা পাসপোর্ট না নিয়ে চলে এসছেন, ইনি তো মন্দারমণি থেকে এসছেন। এই পকোড়ার জন্য ওনার হোটেল ব্যবসা ডুবে গেছে। শেষ আমি বারোটা হুম, ওর বাড়া বুঝবেন না, কই দে ওটা কই দে। আর পেটটা ভিজে গেল রে। আজ যাত্রা নাই তো না তো আমার বড় আরে গোপাল স্যার আজকে চুপচাপ খেয়ে যাচ্ছেন। পরিচিত আর পিত্তা পিত্তা লাগছে। কোনটা দেখি কোনটা দেখি কোনটা বন্ধুরা ওটা তো সবাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও আপডেটের জন্য। তো আজকে এইখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই। এরকম পকোড়া যদি কেউ খেতে চান চিল্লার বয়সে চলে আসবেন।